আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা যারা ব্রাহ্মা মুরগি খুঁজছিলেন, তো এতদিন আমরা দিতে পারি নাই। আলহামদুলিল্লাহ, কালকে আমাদের ব্রাহ্মা মুরগি অনেক আসছিল, তো সবগুলা সেল হয়ে গেছে। এখন আপনাদের জন্য শুধু 2 জোড়া ব্রাহ্মা মুরগি নিয়ে আসলাম ভিডিও। তো আমি কালকে ভিডিও করতে পারি নাই, কালকে হচ্ছে কারণ জামিনের কারণে ভিডিও করতে পারি নাই। তো আপনাদেরকে এখন 2 জোড়া ব্রাহ্মা মুরগি ভিডিও দিতেছি। এই 2 জোড়া ব্রাহ্মা মুরগি অরিজিনাল ব্রাহ্মা, কোনো করস না, অরিজিনাল ব্রাহ্মা। এগুলো হচ্ছে কলম্বিয়ার ব্রাহ্মা, রাইট ব্রাহ্মা। তো কারো থেকে লাগলে আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকান লোকেশন হচ্ছে যে নাজিরহাট জঙ্কারমুদ দরবার গেটের সামনে, দরবার গেটের একটু সামনে হেঁটে আসলে আমাদের দোকান। তো সবাই আমাদের দোকানে চলে আসেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর 3 জনকে শেয়ার করে দেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।